নমস্কার বন্ধুরা, ঐশীর মার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে আমাদের সর্দি কাশি, গলা ব্যথা, গলা খুসখুস, ঠান্ডা লাগার বিভিন্ন সমস্যার মধ্যেই কিন্তু পড়তে হয়। আর তাই আজকে আপনাদের সঙ্গে ঘরোয়া খুব সহজ একটা সমাধান শেয়ার করব। এই গুলিগুলো বাড়িতে বানিয়ে রাখলে সকালে কিংবা বিকালে একটা করে খেলে সারা শীতকাল আপনাদের আর এই ঠান্ডা লাগার সমস্যায় ভুগতে হবে না। তাহলে চলুন কিভাবে এই গুলিগুলো বানাই সেটা দেখে নিই। প্রথমেই একটা শুকনো খোলায় আমি নিয়ে নিলাম 30 থেকে 35টা মতো গোলমরিচ, 15 থেকে 20টা মতো লবঙ্গ আর 10টা ছোট এলাচের বীজ বার করে আমি এখানে নিয়েছি। এবার এই তিনটে উপকরণকে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করতে হবে। 1 মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো তুলসীর মঞ্জুরি, যেটা হয় সকলের বাড়িতেই আশা করছি তুলসী গাছ থাকে, তো সেই শুকনো তুলসীর মঞ্জুরি এখানে দিয়ে দিলাম। তবে যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন, তবে চেষ্টা করবেন দিলে পরে এর গুণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এটাকে 20 থেকে 30 সেকেন্ড মতো এই গরম তাওয়ার মধ্যে নাড়াচাড়া করে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এটাকে একটু ঠান্ডা করে নেওয়ার পর এবার গুঁড়ো করে নেব। তার জন্য একটা মিক্সার জার নিয়ে নিলাম আর মিক্সার জারে দিয়ে দিচ্ছি 4 চামচ মতো চিনি। যেহেতু ওই মশলাগুলো খুব কম পরিমাণে রয়েছে, গুঁড়ো করতে একটু অসুবিধা হবে, সেই জন্য চিনির সাথে গুঁড়ো করলে এটা কিন্তু খুব ভালোভাবে মিহি পাউডার হয়ে যাবে। দেখুন মশলাগুলো ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটা মিহি করে পাউডার তৈরি করে নিচ্ছি। দেখুন চিনির সাথে গুঁড়ো করায় এটা কিন্তু একদম পাউডার হয়ে গেছে, কোনো দানা কিন্তু এর মধ্যে নেই। তো এবার আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। তারপর এবার আমি এখানে নিয়েছি 150 গ্রাম আদা। আদাটা একটু টাটকা ব্যবহার করার চেষ্টা করবেন। আদাটাকে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিয়েছি, এরপর খোসা ছাড়িয়ে আদাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। অবশ্যই আদাটা কেটে নেওয়ার আগে ধুয়ে নেবেন, আদা কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না। এবার ওই মিক্সার জারটার মধ্যেই আমি আদাগুলোকে নিয়ে নিচ্ছি। আদাগুলোকে আমাদের মিহি পেস্ট তৈরি করতে হবে, তবে তার আগে আদার মধ্যে আমি দিয়ে দেব 1 মুঠো মতো তুলসী পাতা। এখানে ফ্রেশ তুলসী পাতা আমি ব্যবহার করেছি। তুলসী পাতা সকলের বাড়িতেই থাকে, আর তুলসী পাতার যে কত গুণ সেটা কিন্তু আশা করি সকলেই জানেন। এবার জল ছাড়া এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে, তবে যদি প্রয়োজন হয় অল্প একটু জল কিন্তু এখানে দিতে পারেন। আদার যেহেতু অনেকটাই নিজস্ব জল থাকে, তাই পেস্ট করতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। এরকম মিহি করে আমি দেখুন পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি এই আদা আর তুলসী পাতা বাটাটাকে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দেব আমি 150 গ্রাম আখের গুড়। এখানে যতটা আদা ব্যবহার করবেন ততটা গুড় এখানে ব্যবহার করতে পারেন, বা তার থেকে একটু বেশিও আপনারা নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। দেখবেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু গুড়টা গলে যেতে শুরু করবে। একটু স্প্যাচুলাটা দিয়ে এইভাবে একটু ঘেটে ঘেটে দিতে হবে, বা একটু গুড়টাকে চেপে চেপে ভেঙে দিতে হবে। 40 থেকে 50 সেকেন্ডের মধ্যেই দেখবেন খুব ভালোভাবে কিন্তু গুড়টা গলে গিয়ে এরকম একটু তরল হয়ে যাবে। তো এবার ভালো করে সমস্ত উপকরণ আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বিট নুন। অবশ্যই বিট নুন ব্যবহার করার চেষ্টা করবেন, তবে যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে নর্মাল যে খাওয়ার লবণ সেটা দিতে পারেন। আমি বিট নুন 1 চামচ মতো দিয়েছি। তারপর যে চিনি আর মশলার গুঁড়ো ছিল সেটাকে দিয়ে দিলাম, আর এর থেকেই 1 চামচ মতো আমি রেখে দিয়েছি। ওটা পরে কাজে লাগবে, কি কারণে রাখলাম সেটা পরে আপনারা দেখতে পারবেন। এবার সমস্ত উপকরণ মিডিয়াম ফ্লেমে রেখে আমি নাড়াচাড়া করতে থাকবো। এটাকে কখনোই কিন্তু হাই ফ্লেমে দিয়ে ফুটাবেন না, তাহলে গুড় যেহেতু এখানে ব্যবহার করেছি গুড়টা কিন্তু লেগে যেতে পারে। কিছুক্ষণের মধ্যেই দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, তবে এর থেকেও কিন্তু আমাদের মিশ্রণটা ঘন করতে হবে। আর মিশ্রণ যতটা ঘন হতে শুরু করবে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে করে দেবেন।
5 মিনিট পর দেখুন মিশ্রণটা আমাদের অনেকটাই এরকম টাইট হয়ে এসেছে। তবে আপনারা চেক করার জন্য একবার একটুখানি মিশ্রণটা ঠান্ডা করে দেখে নেবেন হাতের মধ্যে গোল শেপ আনতে পারছেন কিনা, তাহলেই বুঝবেন মিশ্রণটা কিন্তু আমাদের একদম রেডি। আমার মিশ্রণটা এখানে একদম রেডি। এবার আমি এই মিশ্রণটাকে গরম গরম একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর যে থালাটায় আপনারা এই মিশ্রণটা ঢালবেন সেই থালার মধ্যে কিন্তু অবশ্যই একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন, কারণ এই মিশ্রণটা কিন্তু খুব আঠালো হয়, থালার মধ্যে কিন্তু স্টিক করবে। একটুখানি খুন্তিটা দিয়ে এভাবে আমি একটু ছড়িয়ে দেব, যাতে এটা সামান্য একটু ঠান্ডা হয়, আমি হাত দিয়ে এটাতে টাচ করতে পারি, গুলিগুলো তৈরি করতে পারি। তবে এগুলো কিন্তু একদম ঠান্ডা করে নিয়ে তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু খুব শক্ত হয়ে যাবে। তো আমি হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, যাতে গরমটা কম হয় আর হাতে স্টিক না করে। এবার অল্প অল্প করে পাট নিয়ে এইভাবে কিন্তু আমি গোল করে নিচ্ছি। আপনারা এক হাতেও করতে পারেন, আবার 2 হাত দিয়েও কিন্তু গোলগুলো করে নিতে পারেন। দেখুন খুব সুন্দর গোল হয়ে গেছে। তো আমি এইভাবে সমস্ত মিশ্রণটা দিয়েই কিন্তু গুলিগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে কারোর সাহায্য নিতে পারেন, কারণ এগুলো যেহেতু ভীষণ গরম থাকে আর খুব বেশিক্ষণ রাখা যাবে না, একদম গরম অবস্থাতে এগুলো বানাতে হবে। তো আপনারা বাড়ির কারোর সাহায্য নিয়েও গুলিগুলো কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি এরকমভাবে সমস্ত গুলিগুলোকেই বানিয়ে নিচ্ছি। সমস্ত মিশ্রণটা দিয়েই আমি এখানে যতগুলো গুলি হয় সবকটাই তৈরি করে নিয়েছি। এগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু শক্ত হয়ে যায় দেখুন, তবে এটা কিন্তু আরও একটু ঠান্ডা হবে। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেব যে 1 চামচ মতো চিনি আর মশলার মিশ্রণ রেখেছিলাম সেটাকে, যাতে এটা কৌটোয় বা যে কোনো জারে তুলে রাখার পর এটা একটার গায়ে একটা লেগে না যায়। এবার হাত দিয়ে এইভাবে সমস্ত গুলিগুলোর মধ্যেই এই গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে আপনারা বেশ কয়েকদিন পর্যন্ত যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। এবার এক্সট্রা গুঁড়োটাকে এইভাবে ঝেড়ে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এগুলো দেখতেও বেশ ভালো লাগছে, আর এগুলো এইভাবে রেখে দিলে একটার গায়ে কিন্তু একটা লেগেও যাবে না। তাহলে এইভাবে বাড়িতে এই গুলিগুলো বানিয়ে রেখে দিন, আর সকালে হোক কিংবা বিকালে একটা করে এই গুলি খান। দেখবেন সারা শীতকাল আপনাদের ঠান্ডা, সর্দি কিংবা কাশি, গলা খুসখুসের মতো সমস্যা থেকে অনেকটাই উপকার পাবেন। তাহলে আজকের ভিডিওটা যদি আপনাদের একটু উপকার মনে হয়, অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পরবর্তীকালেও আমি এরকম নতুন নতুন রেসিপি আর হেলথ টিপস নিয়ে কিছু ভিডিও শেয়ার করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের দিন নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।